আরে ফ্যান, এত ছোট ফ্যান এখানে কে রাখছে? এটার মধ্যে কি লেখা? এম। চালু করে দেখি। আর এত ছোট ফ্যানে তো অনেক বাতাস দেখতেছি। আরে গুলু, এই ছোট ফ্যানটা নিয়ে, ছোট ফ্যানটায় কি হয়েছে? এটাই অনেক বাতাস। তবে দে তো দেখি চালু কিভাবে। আরে বলছি না এটাই অনেক বাতাস। এই দেখ চালু দিছি। আরে বন্ধ কর গুলু ভাই। না বন্ধ করবো না। আরে বন্ধ করে না গুলু ভাই। আরে বলছিলাম না তোকে এটাই অনেক বাতাস। এত ছোট ফ্যান কিভাবে এত বাতাস হয়? গুলু ভাই তুই এত ছোট ফ্যান নিয়ে ঘুরছিস কি ভাই? আরে ভাই বাতাস খাবি তুই এই ফ্যানে? আরে এটা তো ছোট ফ্যান, অনেক বাতাস লাগবে না। এ দেখ ভাইয়া চালু দিচ্ছি। গুল্লু এটা এত বাতাস কিভাবে? দেখো ভাইয়া কিভাবে বাতাস, এটা অনেক বাতাস।